এভাবে কম বৈদ্যুতিক শক্তিতে চলার কারণে কম বিদ্যুৎ প্রয়োজন হয় এবং বিদ্যুৎ খরচ কমে আসে। যখন পুরনো এসি হয়ে ওঠে দুশ্চিন্তার কারণ, তখন ওয়ালটন এসির এক্সচেঞ্জ অফার নিয়ে আসে প্রশান্তির হাওয়া। এখন যে কোনো ব্র্যান্ডের পুরনো এসি বদলে ঘরে আনুন নতুন ওয়ালটন এয়ার কন্ডিশনার। এখন ওয়ালটন এসি কিনে পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং টুইনফোল্ড ইনভার্টার কম্প্রেসারে 10 বছরের গ্যারান্টি। ওয়ালটন পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী বলে ওয়ালটন ইনভার্টার এসি ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে সকলের কাছে। ওয়ালটন এয়ার কন্ডিশনার, কমফর্ট উইদাউট কম্প্রোমাইজ। এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি? না ম্যাম, হোলসেল প্রাইসে নরমাল সেল। ওয়ালটন এছাড়া পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়? ব্ল্যাক রোজ ইলেকট্রনিক্স। সম্পর্কটা স্পন্দনের। এই গরমে ওয়ালটন এসি দিচ্ছে একটি কিনলে আরেকটি ফ্রি অফার। যখন পুরনো এসি হয়ে ওঠে দুশ্চিন্তার কারণ, তখন ওয়ালটন এসির এক্সচেঞ্জ অফার নিয়ে আসে প্রশান্তির হাওয়া। এখন যে কোনো ব্র্যান্ডের পুরনো এসি বদলে ঘরে আনুন নতুন ওয়ালটন এয়ার কন্ডিশনার। এখন ওয়ালটন এসি কিনে পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং টুইনফোল্ড ইনভার্টার কম্প্রেসারে 10 বছরের গ্যারান্টি। ওয়ালটন পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী বলে ওয়ালটন ইনভার্টার এসি ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে সকলের কাছে। ওয়ালটন এয়ার কন্ডিশনার, কমফর্ট উইদাউট কম্প্রোমাইজ। এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি? না ম্যাম, হোলসেল প্রাইসে নরমাল সেল। ওয়ালটন এছাড়া পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়? ব্ল্যাক রোজ ইলেকট্রনিক্স। সম্পর্কটা স্পন্দনের।